ইনশাল্লাহ মুরগির ব্যবসা মানে একদম লাভজনক ব্যবসা যদি কেউ বুঝে করতে পারে, মানে 100% লাভজনক ব্যবসা যদি কেউ বুঝে করতে পারে। তো বাংলাদেশে ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো ভাই বাচ্চা কাচ্চা কেমন, ভালো তো? হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাচ্চার গ্রোথ খুব ভালো ভাই। হ্যাঁ, আমাদের বাংলাদেশে তো মনে হয় এরকম গ্রোথ হয় না তো সচরাচর না ভাই বাংলাদেশে সমস্যা, কারণ আমরা যেরকমের মানে করি, বাচ্চাগুলারে যেরকম যত্ন করি, বাংলাদেশে এতটা যত্ন কেউ করে না। তার জন্যই বাংলাদেশে গ্রোথ খুব কম। আর আপনার আমরা এই জায়গা একটা মুরগি মানে একদিনের থেকে শুরু করে 27 দিনে আমরা সেল দিই, আর বাংলাদেশে একদিন থেকে 35 দিনই সেল দেয়। তো মানে ডিফারেন্স প্রায় 4 থেকে 5 দিনের ডিফারেন্স থেকে যায়। যাক আলহামদুলিল্লাহ, তাই তো অনেক ভালো। এই একটা মুরগি ভাই কতটুকু ওজন হলে আপনারা ছাড়েন? আমরা ভাই একটা মুরগি ওরকম হিসেব করি না, মানে গড়ে টোটালে মনে করেন যে 1 কেজি 800 গ্রাম হয় আপনার 27 দিনে। তো 28 দিনে আমরা টোটাল মুরগি একবারে সেল দিয়ে দিই। মাশাআল্লাহ, মানে 1 কেজি টোটালে গড়ে দাঁড়াচ্ছে 1 কেজি 800 গ্রাম করে। আচ্ছা ভাই, ওষুধপাতির কি দেখি অবস্থা, এটা যদি জানাতেন আমাদের। ভাই ওষুধ তো মেলা কোয়ালিটির। তো আমরা প্রথমত অবস্থায় একদিনের বাচ্চা নিয়ে আসি আমরা। তো একটা ভ্যাকসিন কোম্পানি থেকে আমাদের দিয়ে দেয়, মানে যে ফ্যাক্টরি থেকে বাচ্চাটা আনে সেটার থেকে দিয়ে দেয়। আর আমরা দ্বিতীয় ভ্যাকসিনটা করি 6 দিনের মাথায়, তৃতীয় ভ্যাকসিনটা করি আপনার 12 দিনের মাথায়, আর তৃতীয় ভ্যাকসিনটা করি আপনার 16 দিনের মাথায়, আর লাস্ট 4 নম্বর ভ্যাকসিনটা করি আপনার 21 দিনের মাথায়। তো প্রথমত অবস্থায় করি রানীক্ষেতের জন্য 5 দিনের ভ্যাকসিনটা, এটা আমরা। আচ্ছা ভাই, তাহলে মোট কয়টা ভ্যাকসিন দিচ্ছেন আপনারা? মোট 2টা ভ্যাকসিনই, রানীক্ষেত একটা, গাম্বুরা একটা। তো রানীক্ষেতের একটা ভ্যাকসিন আর একটা বুস্টার ডোজ, গাম্বুরার একটা ভ্যাকসিন আর একটা বুস্টার ডোজ। আচ্ছা, তার মানে কি আপনারা এক ডোজ কি 2 ভাগে দেন নাকি একবারে এক ডোজ দেওয়া হয়? না, একটা ডোজ 2 ভাগ, একটা ভ্যাকসিন আর একটা বুস্টার ডোজ। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো সিস্টেম। তো দেখেন গ্রোথই মনে হচ্ছে। হ্যাঁ, প্রচুর গ্রোথ। আজকে মুরগির বয়স 10 দিন, আজকে 10 দিন মুরগির বয়স। তো দেখেন প্রচুর গ্রোথ মুরগির। হ্যাঁ মাশাআল্লাহ, মুরগি অনেক ভালো লাগছে। আপনার বাংলাদেশের তুলনায় এই জায়গায় মুরগি মরে কম, মানে আমাদের মানে এটা যে কারণটা কি, এই যে বাংলাদেশে আমি তো আমার জানা মতে দেখছি, আমার অনেক রিলেটিভ করছে এরকমের, মনে করেন ওদের অনেক অনেক বেশি মরে, কেউ ব্যবসায়ী আর কি আপনার লাভ করতে পারে না সচরাচর। কিন্তু এখানে তো মনে হচ্ছে এমন কিছু নাই, যদি একটু এর কারণটা আমাদের জানাতেন। প্রথমত অবস্থায় ভাই মানে মুরগির ব্যবসা এমন একটা ব্যবসা যে এই মুরগিটারে কখনোই মনে করা যাবে না যেটা মুরগি, এটা নিজের বাচ্চা বা নিজের সন্তান মনে করতে হবে। তো সন্তানরা যতটুকু যত্ন করতে হয় তার তার থেকে বেশি ছাড়া কম না একটা মুরগির যত্ন করতে হয়। তো একটা মুরগির আপনার বাচ্চার মতোই যত্ন করলে ইনশাল্লাহ এর থেকে আপনি ভালো কিছু ছাড়া খারাপ কিছু পাবেন না। এতে প্রচুর লাভ, একটা মুরগির ব্যবসায় প্রচুর লাভ। যদি কোনো খামারই ঠিকমতো মুরগির খামার পরিচালনা করতে পারে তো প্রচুর লাভ। আচ্ছা ভাই, এখানে আপনার বাচ্চা কত হাজার বাচ্চা আছে? ঘর তো অনেক বড় দেখা যায়। আমার এই ঘরটা টোটাল 110 মিটার লম্বা, আর আপনার চওড়া আছে 130 মিটার। তো টোটাল 10টা ঘর আছে আমার এই জায়গা। একটা ঘরে আপনার 27,000 28,000 বাচ্চা আছে প্রতিটা ঘরেই। এখানে মোট ঘর আছে কয়টা ভাই? ঘর মোট 10টা ঘর আছে। 10টা ঘর, আচ্ছা, তো অনেক ভালো। আপনারা লোক কতজন কাজ করেন আপনার পিছনে? এই জায়গায় আপনার 10 ঘরে ডে 10 জন আর নাইটে 10 জন, টোটাল 20 জন লোক কাজ করে। যাক, এটা অনেক ভালো। আচ্ছা ভাই, আমাদের কিছু জানাতে নেই যে ডিমগুলো দিয়ে রাখছেন, এটার পিছনের কারণটা কি জানাবেন আমাদের? ভাই এটা প্রথমত অবস্থায় যে সময় আমাদের একদিন মুরগির বয়স হয় তখন একদম ওই যে লাস্টে দেখতেছেন না ফ্যান, ওই ফ্যানের ওই জায়গায় রাখা হয়। তো তারপরে ধীরে ধীরে মানে আস্তে আস্তে টিনটা আগাইতে আজকে 10 দিন মুরগির বয়স এই বন্দুক চলে আসছে। তো
আর 4 থেকে 5 দিন পরে পুরো ঘর একবারে ছেড়ে দেবো ও মুরগি। আচ্ছা, তার মানে এই ঘর পুরোটাই মুরগি কি ভরে যাবে? হ্যাঁ, টোটাল ঘরে মুরগি হয়ে যাবে। অনেক ভালো ভাই, এখানে সিস্টেমটা আমি খুবই আধুনিক সিস্টেম দেখছি। যদি ভাই ঘর সম্পর্কে একটু বলতেন, যদি কেউ বাংলাদেশে আমাদের ভাই ব্রাদার যারা আছে, যদি কেউ এরকম ভাবে তৈরি করতে হয় কি কি ভাই যদি বিস্তারিত জানাতেন। মূলত বাংলাদেশে এরকম ঘর না করলেও চলে, যেহেতু এটা সৌদি আরবে এই জায়গা তাপমাত্রা প্রচণ্ড বেশি। তো তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের এটা করা, যেহেতু মানে বাইরে প্রচুর তাপ, তার জন্য ভিতরে মানে ঠান্ডা রাখার জন্য এটা আপনার এয়ার কুলার এসি লাগানো আছে দুই পাশে দুইটা, আপনার 100 মিটার করে ফুট করে প্রতিটা 100 ফুট, এ পাশে একটা আপনার দুইটা 100 ফুট করে এয়ার কুলার এসি লাগানো। তো এটার মূলত যাতে মানে ভিতরে ঠান্ডা থাকে তার জন্য। তো মূলত আরেকটা জিনিস ভাই, মানে বাংলাদেশে মুরগির গ্রোথটা খুব কম হওয়ার কারণ আপনার দিনের বেলার তাপমাত্রা রাত্রের বেলার তাপমাত্রা সেম থাকে না। তো তো তার জন্য হলো বাংলাদেশে আপনার মুরগির মানে মৃত্যুর হারটা বেশি থাকে। আর এই জায়গা আপনার আমাদের যেহেতু সেন্সার আছে, এই যে সেন্সার, অটো সেন্সার, আমাদের সামনে কম্পিউটার আছে, কম্পিউটারের তাপমাত্রা কতটুকু এটা আমরা ক্লিয়ার বুঝতে পারি। তো আমাদের মনে করেন যে বাচ্চা থাকা অবস্থায় আমাদের ভিতরে তাপমাত্রা দিনে রাত্রে সবসময় আপনার 33-32 থাকবে। আবার আপনার এটা দিন দিন কমতে থাকবে, যে সময় বাচ্চাটা মানে মুরগিটা সম্পূর্ণ হয়ে যাবে, যখন 26 দিন 24 দিন বয়স থাকবে, তখন ভিতরে তাপমাত্রা থাকবে আপনার 23-24 এরকম তাপমাত্রা থাকবে। তাপমাত্রা বলতে কি বোঝাচ্ছেন? ডিগ্রি বোঝাচ্ছেন তাই তো? আপনার ভিতরের যে ভিতরের যে আপনার আর্দ্রতা বা মানে যারা বাংলায় বলে সেলসিয়াস মানে তাপমাত্রা, ওটা আপনার ভিতরের আপনার বর্তমান তাপমাত্রা আছে এখন আপনার 31 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, বাইরে তো অনেক বেশি মনে হয় না? বাইরে আপনার বর্তমান আছে 42-43 ডিগ্রি সেলসিয়াস। এক কথা এটা হচ্ছে আপনার তাপ নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এগুলো তাপ নিয়ন্ত্রণ করে, বা আমরা কম্পিউটারে দেখতে পারি যে কতটুকু তাপমাত্রা, তখন আমরা আমাদের যে ফ্যানগুলো আছে তখন আমরা সেই ফ্যানগুলোই করি মানে ছেড়ে দিই, যাতে ভিতরে যাতে ঠান্ডাটা বেশি হয়। আবার যখন দেখি যে না ভিতরে মানে অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে, তখন আমরা ফ্যান কিছুটা অফ করে দিই। আমরা যে এয়ার কুলার এসিগুলো আছে এয়ার কুলার এসিগুলো অফ করে দিই, তখন আবার ভিতরের তাপমাত্রা বজায় থাকে। হ্যাঁ, টোটালি অ্যাডজাস্ট করা অটোমেটিক, এগুলা মানে নিয়ন্ত্রণ শুধু কম্পিউটারই করে, হাত দিয়ে নিয়ন্ত্রণ করা লাগে না, ওর যতটুকু লাগবে হ্যাঁ ততটুকুও নিয়ে নেয়। তারপরে আমাদের আরও সুবিধা আছে, মনে করেন যে আমাদের এই খাবারটা নষ্ট হয় না। বর্তমান চলতেছে 1 নম্বর খাবার, এই খাবারগুলো নষ্ট হয় না। আপনি দেখেন যে এই খাবারগুলো বাইরে যায় না, একটা মুরগি যখনই খাবে তখন মনে করেন যে এই যে ইগুলা আছে না এর ভিতর থেকে খাবে, ওই খাবারগুলো বাইরে আসে না। আচ্ছা, এটা কি মোটরের মাধ্যমে ভিতর থেকে আসে? হ্যাঁ, টোটাল আপনার এটা হাতের কোনো স্পর্শ লাগে না, অটোমেটিক্যালি আপনার মোটরের সাহায্যে খাবারগুলো যায়। আপনি যে আপনার একটা ঘরে মোট খাবারের আছে 3টা, আর পানির লাইন আছে 4টা। তো পানিটাও এটা পানির লাইন, এটা এই যে পানি পড়তেছে, এখন ওষুধ দেওয়া আছে। তো এটা মানে সম্পূর্ণটা এটা ইলেকট্রিক কায়দায় চলে, মানে হাতের স্পর্শ ছাড়াই। অনেক আধুনিক সিস্টেম তো ভাই, এটা একটা ব্যয়বহুল ফার্ম। তো বাংলাদেশে এই কথা ফার্ম না করলেও চলে, যেহেতু বাংলাদেশে তাপমাত্রা মানে এতটা থাকে না, যেহেতু বাংলাদেশে প্রচুর গাছপালা আছে। তো বাংলাদেশে এই কথা না করলেও চলে, কিছু কিছু বিষয় আছে যে সেইগুলো মেনটেন করে চললেই ইনশাল্লাহ পোলট্রি মানে ফার্মের থেকে মুনাফা অর্জন করা একদম সোজা। আচ্ছা ভাই, যদি আমাদের দর্শকবৃন্দ যারা ভাই ব্রাদার আছে যারা দেখবে আপনাদের, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যদি এরকমভাবে কেউ করতে চায়, কেউ দেখতে আসবে, যদি মানে মানুষের যদি বা আপনার ফ্রেন্ড সার্কেলে যদি কেউ বা আপনার অডিয়েন্স যারা আছে তাদের যদি টাকা থাকে, তো এভাবে করলে সবচাইতে বেটার। কারণ এটা একদম মনে করেন যে আপনার বাইরের কোনো আলো বাতাস বা বাইরের কোনো মানে আপনার যে খারাপ যে ধুলাবালুগুলো আছে সেগুলো ভিতরে প্রবেশ করতে পারে না। তো এভাবে করলে সবচেয়ে বেশি ভালো। আর যারা এভাবে না করতে পারে, জেনারেল কাজে বাংলাদেশে যে ফার্মগুলো আছে এভাবে করলেও সমস্যা না, কিন্তু
মানে একটা ফার্ম করলে প্রথমত অবস্থায় একটা লোকের 3টা জিনিস খেয়াল রাখতে হবে। আচ্ছা বলেন। সে প্রথম মানে একটা জিনিস মানে এইটারে মনে করতে হবে তার মানে নিজের সন্তান, মানে পোলট্রি মনেই করা যাবে না যে এটা যে আমার ব্রয়লার মুরগিটা মনে করা যাবে না, এটা আমার সন্তান মনে করতে হবে। 2 নম্বর মানে এই পোলট্রি সেকশনে সামান্য একটু ন্যূনতম জ্ঞান থাকা লাগবে, কারণ আপনার ডক্টর তো সবসময় জায়গায় আসবে না। মানে আপাতত কিছু কিছু বিষয় আছে, যেমন এই একটা মুরগি এটা আপনার অসুস্থ, এটা অসুস্থ, এটা কিভাবে বলবেন ভাই আপনি এটা অসুস্থ? যেটা এমনি এই পা ডিফেক্ট, মানে আপনার খুঁড়াই করে আটতেছে। আচ্ছা, এটার আপনার খাবার নাই, খাবার খাচ্ছে না। এটার জন্য কি আলাদাভাবে ট্রিটমেন্ট দেবে ডক্টর এসে? তো মনে করেন যে যখনই এই মুরগিগুলা অসুস্থ হবে, আপনি দেখতে পারতেছেন যে এই মুরগিটা অসুস্থ, তখন এই মুরগিটারে আলাদা করে ফেলবেন। আপনি যখনই এই মুরগিটা অসুস্থ, এই মুরগিটা যদি এই জায়গায় রাখেন এই মুরগির ভিতরে, তখন আরেকটা মুরগির অসুস্থ হওয়ার সম্ভাবনাটা 99% থেকে যায়। তো যখনই একটা মুরগি অসুস্থ হয়ে যাবে, তখনই সেই মুরগিটারে আপনার সেপারেট আলাদা কায়দায় চেম্বারে নিয়ে চলে যেতে হবে। এই মুরগিটা মানে এই জায়গায় রাখা যাবে না, তখন তার জন্য আলাদা চেম্বার করতে হবে। আর 3 নম্বর কারণ হলো বাংলাদেশে প্রচুর মাছি। তো একটা মুরগি যখনই মনে করেন যে ওই মুরগিটা অসুস্থ, ওই মুরগিটা পায়খানা করবে, ওই আপনার ওই পায়খানার উপর যে মাছিটা পড়বে, ওই মাছিটা যে আরেকটা মুরগির উপরে যাবে। তো মুরগির উপরে গেলে সেই মুরগিটাও মানে এই রোগটা সংক্রমণ হওয়ার সম্ভাবনা 99% থেকে যায়। তো তার জন্য মনে করেন যে একটা মুরগি অসুস্থ হইলে মানে আপনার 2 ঘন্টা 5 ঘন্টা বা একদিনের ভিতরে মানে অধিকাংশ মুরগি অসুস্থ হয়ে যায়, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে। তো আমাদের এই জায়গা মানে মাছি ঢোকার কোনো মানে লাইন নাই, মাছি ঢোকে না, তার জন্য এই জায়গার রোগ বালাই একদমই মানে 0 বললেই চলে। আচ্ছা, তার মানে কোনো মুরগি যদি অসুস্থ হয় দ্রুত এই ভালো মুরগি থেকে তারা আলাদা করে নিয়ে লাগবে। মানে সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারতেছেন যে এই মুরগিটা অসুস্থ, সঙ্গে সঙ্গে আপনি এই মুরগিটারে মানে এই গাছ থেকে সেপারেট করে ফেলবেন। আচ্ছা, তার মানে কিছু নিয়ম কারণ মেনে চলতে পারলেই ভালো প্রফিট করা যাবে মুরগির ব্যবসা। ইনশাল্লাহ মুরগির ব্যবসা মানে একদম লাভজনক ব্যবসা যদি কেউ বুঝে করতে পারে, মানে 100% লাভজনক ব্যবসা যদি কেউ বুঝে করতে পারে। তো বাংলাদেশে হাজারো যুবক শিক্ষিত, অনেক শিক্ষিত যুবক চাকরির পিছনে দৌড়াচ্ছে, অথচ চাকরিও পাচ্ছে না, নিজের বয়সটা শেষ করতেছে, কি করবে ভাবতেছে। তো আমার একটাই সাজেশন তাদের কাছে, তো এতে মনে হয় যে একটা বেকার যুবক সে নিজের উপরে আত্মনির্ভরশীল হতে পারবে, তো চাকরির পিছনে তারা দৌড়ায় না লাগবে না। হ্যাঁ, এটা নিঃসন্দেহে খুব ভালো একটা উদ্যোগ হবে। কারণ যে কোনো যুবকই, একটা যুবক যখনই সে মানে ভালো কিছু করতে যাবে, তখন তার শ্রম দিতে হবে। আচ্ছা ভাইজান, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি জানাতেন, আপনি যে প্রথমেই বললেন যে এখানে 27,000 মুরগি আছে, তাই না? জি। আর এটা আমরা দেখতে পাচ্ছি ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এটা কত মিটার হবে ভাই? আগেও বলছি, এটা আপনার হলো 130 মিটার, 110 মিটার লম্বা, 110 মিটার লম্বা, চৌড়া আছে হলো আপনার 30 মিটার, আর 110 মিটার লম্বা। আচ্ছা ভাইজান, আচ্ছা ভাইজান ভাই, আচ্ছা এখানে খাবারের কি ব্যবস্থা ভাই? আপনার খাবার কি সিস্টেম? একবারই খাবার সব চলে আসে নাকি কি কত বস্তা খাবার লাগে এরকম যদি একটু আনুমানিক ধারণা দিতেন, একটা মুরগি কতটুকু খেতে পারে? ভাই আমাদের যে মানে একটা ঘরের হিসাব দিই আমরা, আমার এই ঘরে 27,000 বাচ্চা আছে। তো প্রথমত অবস্থায় আমরা খাবারটারে 3 ভাগে ভাগ করা, খাবারটারে 3 ভাগে ভাগ করা। প্রথমত অবস্থায় মানে আমরা যে পাউডারটা ব্যবহার করি, গুঁড়া পাউডার, 1 নম্বর খাবার। তো এটা আপনার 1 দিন থেকে আপনার 12 দিন পর্যন্ত এটা চালাই। এটা আমাদের লাগে হলো 250 বস্তা, মানে 50 কেজির 250 বস্তা খাবার লাগে আপনার 1 দিন থেকে আপনার 12 দিন পর্যন্ত। আর 2 নম্বর যে খাবারটা পাউডারের থেকে একটু বড় দানা, ওটা আমরা 6 দিন খাওয়াই, ওটাও লাগে 250 বস্তা। তো টোটাল আপনার 500 বস্তা। আর আপনার 3 নম্বর যে আপনার বড় খাবারটা, ওইটা আমরা 800 বস্তা খাবার লাগে টোটালে। তার মানে টোটালে আপনার 1300 বস্তা খাবার লাগে একটা ঘরে। আমার 50 কেজির যে বস্তা, 1300 বস্তা খাবার লাগে টোটালে। আমার বয়স তখন 30 দিনই, টোটাল 30 দিনই 1300 বস্তা খাবার কমপ্লিট।
আচ্ছা ভাই, এই যে এই আপনাদের 27,000 মুরগি আছে, এখানে পার ডে কয় বস্তা খাবার লাগে? আমরা প্রথমত অবস্থায় আপনার 5 বস্তা 6 বস্তা এরকম বাড়তে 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 আপনার যখন বয়সটা 24 দিন 22 দিন তখন মনে করেন যে আপনার 80 বস্তা 70 বস্তা পার ডে লাগে, মানে ডে নাইট দিয়ে। মাশাআল্লাহ, তো অনেক বড় হবে তাহলে। এইটা কি 1 নাম্বার খাবার, তাই না? হ্যাঁ, এটা আপনার এই যে পাউডারটা, পাউডার 1 নম্বর খাবার, এই যে পাউডার একদম গুঁড়া পাউডার, এইটা হচ্ছে 1 নাম্বার এক খাবার। নাম্বার এরপরে খাবার। আসবে 2 নম্বর খাবার, এর থেকে একটু দানাটা বড় হবে। আচ্ছা ভাইজান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, ইনশাল্লাহ আপনারও ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। দেশের মানুষের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফিজ।